জুয়েল, আজকে এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ ধরবো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, টান দাও টান দাও। ভাইয়া পুকুরে অনেক মাছ, টান দাও টান দাও। আরে ওয়াও জুয়েল, দেখ কত বড় কার্পু মাছ উঠেছে। হ্যাঁ ভাইয়া, অনেক বড় মাছ। এই শখ ভাই, জুয়েল ভাই মাছ উঠেছে। হ্যাঁ রাজু, অনেক বড় একটা কার্পু মাছ উঠেছে, নিয়ে আসতেছি। ওকে ভাইয়া, নিয়ে আসো নিয়ে আসো। আরে ওয়াও, এটা তো অনেক বড় একটা কার্পু মাছ। ভাইয়া যাও পুকুরে জাল দিয়ে আবার টান দাও। ওকে রাজু, জুয়েল চল, এবার তো পুকুরে টান দিয়ে অনেক বড় মাছ ধরবো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, টান দাও টান দাও। হ্যাঁ, ওরে বাবা রে, এখন তো একটা সাপ উঠেছে। ওরে বাবা রে ভাইয়া, জাল লেকে পালাও। আরে শখ ভাই, জুয়েল ভাই, তোমরা চলে আসলে কেন? রাজু, এখন অনেক বড় একটা সাপ উঠেছে। ও আচ্ছা, আর মাছ ধরতে হবে না, চলো এই মাছটাকে আমরা অনেক মজা করে খাবো। এই দোকানদার আনতেন, আমাকে 10 টাকার তুত্তুরে দাও, তুত্তুরে। হ্যাঁ, কি দিব? আরে আনতেল, তুত্তুরে দাও, তুত্তুরে। হ্যাঁ, আরে কি বলতেছে, কিছুই তো বুঝতেছি না। আরে আনতেল, 10 টাকার তুত্তুরে। ও বুঝতে পারছি, এই নাও তোমার তুত্তুরে, এবার ঠিক আছে। হ্যাঁ, এটাই তো তুত্তুরে। আরে বাচ্চাটাকে এখানে রেখে ওরা দুজন ওখানে খেলা করতেছে, যাই চুপ করে বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যাই। আশেপাশে কেউ নাই, বাচ্চাটাকে নিয়ে পালাই। আরে মাই, ভাই তো এখানে নাই, চল দেখি ভাই কোথায় আছে। আরে ভাইকে তো এখানে রেখে গেছিলাম, দেখি নিচে আছে কিনা। আরে নিচেও তো নাই। মাই চল ওইদিকে গিয়ে দেখি। হ্যাঁ মাই, ওই দেখ, বাইকে ওই লোকটা আটকে লেগেছে, আজকে ওর খবর আছে, চল। হ্যাঁ রাজু, চল চল চল, আমার ভাইকে কিডন্যাপ করিস, এই নে। ওরে বাবা রে মাহি, পালা। হ্যাঁ রাজু, পালা। ওয়াও, লাড্ডু খেয়ে নেই। আরে এটা তো পানি খাওয়া যাবে না, কি করি আইডিয়া। এই তো কোল্ড ড্রিঙ্ক, পানিগুলো ফেলে দেই। আবার কোল্ড ড্রিঙ্ক দিয়ে দেই। এবার লাড্ডু আর কোল্ড ড্রিঙ্ক খেয়ে নেই। ওয়াও, সেই মজা। বন্ধুরা লাইক করো। ওয়াও, রসগোল্লা খেয়ে নেই। বন্ধুরা সেই মজা, লাইক করো। ওয়াও, লাড্ডু খেয়ে নেই। এবার কোল্ড ড্রিঙ্ক খেয়ে নেই। ওয়াও, সেই মজা। বন্ধুরা সাবস্ক্রাইব করো। ভাইয়া আমাকে কাপ আইসক্রিম দাও। হ্যাঁ, না তোকে দেবো না, যা। হ্যাঁ দিবা না, দাঁড়াও। কুলফি না, চটবার না, কোন আইসক্রিম? ইয়েস। আরে এটা কিভাবে সম্ভব? রাজু, এই না বিগ ললিপপ। হ্যাঁ ললিপপ না, আমি ললিপপ খাবো না। এ রাজু, এ নাও ফিংলেস। হ্যাঁ ফিংলেস না, আমি ফিংলেস খাবো না। হ্যাঁ, রাজুর মন খারাপ, আমি বুঝতে পেরেছি, দাঁড়াও আসতেছি। এই রাজু, নাও। হ্যাঁ ইয়েস, আমার ফোনটা খুলে নেই। বন্ধুরা লাইক করো। হ্যাঁ, রাজু এখানে ফোনে কার্টুন দেখতেছে, আমি সবগুলা বিস্কিট খেয়ে নেই। অনেক মজা। আরে সবগুলা বিস্কিট তো আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ, আমার সবগুলো বিস্কিট খেয়ে নিয়েছে। দাঁড়াও, আমি আব্বুর কাছে বিচার দিতেছি। হ্যাঁ, আরে রাজু দাঁড়া, যাস নে। হ্যাঁ, না না, এই বিস্কিট খাওয়া যাবে না, আমি চলে যাই। হ্যাঁ, ভাইয়া বিস্কিট না খেতে পেরে মন খারাপ করে চলে যাচ্ছে। ভাইয়া এদিকে আসো, এই নাও ভাইয়া বিস্কিট। আফ আপ ডাউন ডাউন রেফ রেফ রাইট। রাইট। আরে স্কুলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি। রাজু এখন আসতেছে না কেন, যাই তো দেখি। হ্যাঁ, রাজু এখনো ঘুমাচ্ছে। এ রাজু, ওঠ ওঠ, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ওঠ। মাহি, আমি স্কুলে যাব না, তুমি চলে
যা। হ্যাঁ স্কুলে যাবে না, দাঁড়া এখনই ভাইয়ের কাছে বলতেছি। ভাইয়া ভাইয়া স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, রাজু এখনো ঘুমাচ্ছে, ওই বেলে স্কুলে যাবে না। হ্যাঁ রাজু স্কুলে যাবে না, দাঁড়া ওকে দেখাচ্ছি মজা। চল আমার সাথে মাহি। আরে মাহি, কোথায় রাজু ঘুমাচ্ছে? এখানে তো রাজু নাই, রাজু কোথায় গেল? ভাইয়া আমি এখানে, আমি তো মাহির জন্য রেডি হয়ে বসে আছি। হ্যাঁ আরে মাহি, তোর জন্য তো রাজু এখানে রেডি হয়ে বসে আছে। যা যা চালু করে স্কুলে যা। এটা যে চল চল স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ মাহি চল। আমার কতগুলা বেলুন। হ্যাঁ রাজুর অনেকগুলা বেলুন, সবগুলা বেলুন ফাটিয়ে দেই। হ্যাঁ আরে ভাই এটা কি করলো, আমার সবগুলা বেলুন বাজিয়ে দিল। হ্যাঁ আরে রাজুর বেলুনগুলো ফাটিয়ে দিয়েছি, এই জন্য তো রাজু কান্না করতেছে। যাই আমি রাজুর কাছে সরি বলে আসি। আমার বেলুন বাজিয়ে দিয়েছে। রাজু কান্না করো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। হ্যাঁ আমার বেলুন বাজিয়ে দিয়েছো, এই নাও। লা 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 লা, ওয়াও আমার জুতাগুলা পরে নেই। আরে ভাইয়া এখন আসে নাই, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি ভাইয়ের জুতাগুলা নিয়ে চলে যাই। এবার জুতাগুলো এখানে লুকিয়ে নেই, ভাইয়া বুঝবে মজা। হ্যাঁ আরে আমার জুতাগুলা কই? এই রাজু, এখানে আমার জুতা ছিল, জুতাগুলা কোথায়? হ্যাঁ আরে ভাইয়া আমি জানি না। কি জানিস না? দাঁড়া আমার জুতাগুলা চালু করে বের কর, আর না হয়তো আজকে তোর খবর আছে। ভাইয়া তোমার জুতা আমি নিয়ে আসতেছি, এই নাও তোমার জুতা। মেলা রে মেলা আমরা করি খেলা, মেলা রে মেলা আমরা করি খেলা। এই ভাইয়া আসতেছে, সবাই চল। ভাইয়া দাঁড়াও, আমাদের জন্য কি এনেছো? এই দেখো তোমাদের জন্য আমি চকলেট এনেছি, তোমরা লাইন ধরে দাঁড়াও। ওকে ভাইয়া আমরা লাইন ধরতেছি। ফরহাদ এই নাও, এটা তোমার। ফারহান এটা তোমার। মাহি এটা তোমার। রাজু এটা তোমার। সানি এই নাও, এটা তোমার। আমি তো ফিঙ্গলেস খাবো। আমি তো লেন্স খাবো। আমি তো ললিপপ খাবো। হ্যাঁ ওকে ওকে তোমরা দাঁড়াও, দিতেছি। রাজু এই নাও তোমার ফিঙ্গেলস। সানি এই নাও তোমার লেন্স। হুসাইন এই নাও তোমার ললিপপ। আরে ভাইয়া তো সব উল্টা পাল্টা করে দিল। আরে আমি তো বুঝতেই পারিনি। ভাইয়া ফিঙ্গলেস খাবো। হ্যাঁ নো। ওকে ভাইয়া ললিপপ খাবো। রাজু নো। ওকে ঠিক আছে। ভাইয়া এই দেখো লেন্স খাবো। আরে রাজু নো। আচ্ছা ঠিক আছে। ভাইয়া সাপ খাবো। ইয়েস। ওকে আরে রাজু নো। ওয়াও আইসক্রিম কে ফেলি। হ্যাঁ আরে রাজু আসতেছে, রাজু আমার আইসক্রিম কে ফেলবে, আইসক্রিমটা লুকিয়ে ফেলি। হ্যাঁ ভাইয়া এই নাও আইসক্রিম খাও। হ্যাঁ এই না না, আমি আইসক্রিম খাই না। তু যা যা। হ্যাঁ খাবে না? ওকে হ্যাঁ আরে ওই তো রাজু চলে গেছে, এবার আইসক্রিমটা আমি একা একা খাবো। আরে আমার আইসক্রিম কোথায় গেল? আরে এটা কি হলো, পুরো আইসক্রিমটাই নষ্ট হয়ে গেল। আমি কোন আইসক্রিম খাবো? ওয়াও আইসক্রিম, আমাকে আইসক্রিম দাও। কি তুমি আইসক্রিম খাবে? দাঁড়াও আসতেছি। এ রাজু আইসক্রিমটা দে। এই নাও, এই আইসক্রিমটা কে নাও। হ্যাঁ আমার আইসক্রিম গরিবকে দিয়ে দিয়েছো, দাঁড়াও। এই গরিব আমার আইসক্রিম দে। এই আইসক্রিমটা আমার। আমার আইসক্রিম নিয়ে গেছে। হ্যাঁ আরে রাজু তুই এই কাজটা ঠিক করিসনি। আরে ভাইয়া এই আইসক্রিম তো আমি খেয়েছি, আর এই দেখো গরিবের জন্য তো আমি দুইটা আইসক্রিম এনেছি। এই ছেলে এই নাও, এই দুইটা আইসক্রিম তোমার। আরে রাজুর তো অনেক মানবতা। বন্ধুরা রাজুর জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এ রাজু রাজু এই দেখো আমার হাতে কাদা ভরে গেছে। হ্যাঁ
তোমার হাতে কাদা পড়ে গেছে। আচ্ছা দাঁড়াও, প্রথমে আমি ব্রাশ দিয়ে দেই, এখন আমি সাবান দিয়ে দেই, এবার তৈলাটা দিয়ে দেই। যাও এবার হাতটা ধুয়ে নাও। ওকে রাজু, থ্যাংক ইউ। শখ ভাই, আমার একটি জুতা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিবে? আরে রাজু, আমি ফোন দেখতেছি, জুতা খুঁজতে পারবো না, যা এখান থেকে। জুয়েল ভাইয়া, আমার একটি জুতা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দাও। হ্যাঁ, আমি খেলা করতেছি, পারবো না, যাই এখান থেকে। আমার একটি জুতা কেউ খুঁজে দিল না। হ্যাঁ রাজু ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি করি? আইডিয়া। রাজু এই নাও তোমার একটি জুতা। রাজু, আমি বলটা শুট করি, তুই বলটা ধর। ওকে ভাইয়া, আস্তে শুট করো যাতে আমি ব্যথা না পাই। ঠিক আছে রাজু, আমি আস্তে শুট করব। ওকে ভাইয়া, শুট করো। হ্যাঁ, আস্তে শুট করব, দাঁড়া, আস্তে শুট করতাছি। রাজু, শুট করলাম। ইয়া, ওরে বাবা রে, আমার হাতটা গেল। হ্যাঁ এখন বুঝো মজা, আমি পালাই। হ্যাঁ, আরে রাজু ব্যথা পেয়েছে, চালু করে যাই। রাজু কান্না করিস না, আমি তোর হাতে মেডিসিন দিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছি, তোর হাত ভালো হয়ে যাবে। আজকে এই ঈদ দিয়ে ফারহানকে মেরেই ফেলবো। হ্যাঁ, এই না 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 না, ফারহান উপর থেকে ঈদ পড়তেছে, চালু করে চল। ধন্যবাদ রাজু ভাইয়া। বন্ধুরা, রাজু ভাইয়ের জন্য লাইক করো। ওয়াও, কত বড় বেলুন নিয়ে নেই। আরে এটা কি হলো? আমি তো বেলুনের ভিতর ঢুকে গেলাম। আরে রাজু কোথায় গেল? রাজুকে তো খুঁজে পাচ্ছি না। আরে সামনে তো অনেক বড় বল, শর্ট করি। ভাইয়া আমাকে বাঁচাও, আমি বেলুনের ভিতর আটকে গেছি, বাঁচাও বাঁচাও। আরে এই বেলুনের ভিতর থেকে তো রাজুর চিৎকার শোনা যাচ্ছে। রাজুকে বাঁচাতে হলে যারা এই ভিডিও দেখতেছে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। বন্ধুরা প্লিজ চালু করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভাইয়া এবার তো দরজা খুলো। আরে দরজার বাইরে কে ডাকে? আশেপাশে তো কেউ নাই, ধরো লাগিয়ে দেই। দেখি তো ভাইয়া আমার জন্য বাজার থেকে মজা নিয়ে আইছে কিনা। আরে ধরো, ভাইয়া তো এখনো বাজার থেকে আসলো না, ভাইয়াকে ছাড়া তো ভালোই লাগে না। আরে বাজার থেকে রাজুর জন্য মজা নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল, চালু করে যাই। আরে ওই তো ভাইয়া চলে আইছে। হ্যাঁ, রাজু আসতেছে, ওর সাথে মজা নিব। ভাইয়া তুমি আমার জন্য বাজার থেকে মজা এনেছো। রাজু তোমার জন্য মজা আনি নাই। হ্যাঁ, ভাইয়া আমার জন্য মজা আনে নাই। রাজু এই দেখো। আরে ওয়াও, কতগুলা মজা। বন্ধুরা ভাইয়ের জন্য লাইক করো।